হাই বন্ধুরা, আজকেও অন্য দিনের মতো এইচব্যাগের গুরুত্বপূর্ণ ইন্টারভিউ কোয়েশ্চেন এবং আনসার নিয়ে এসেছি। তাহলে বন্ধুরা দেরি না করে শুরু করা যাক। কোয়েশ্চেন নাম্বার 1, কম্প্রেসর ইজ এ ইউজ টু ইন রেফ্রিজারেশন সিস্টেম। অর্থাৎ রেফ্রিজারেশন সিস্টেমে যদি কম্প্রেসর ইউজ করা হয় বা ব্যবহার করা হয় তাহলে কি ঘটে? অপশন এ, ইনক্রিজ দ্য প্রেশার অফ রেফ্রিজারেন্ট। অপশন বি, ইনক্রিজ দ্য টেম্পারেচার অফ রেফ্রিজারেন্ট। আর সি বোথ, অর্থাৎ এ বি দুটোটাই। তো রাইট আনসার সি বোথ, অর্থাৎ দুটোটাই। কোয়েশ্চেন নাম্বার 2, ইজ হার্ট অফ ভাপর কম্প্রেশন সিস্টেম। অর্থাৎ নিচের কোন অপশনটি ভাপর কম্প্রেশন সিস্টেমের হৃদয় বলা হয়? তো অপশন এ কম্প্রেসর, অপশন বি ইভাপোরেটর, অপশন সি কন্ডেন্সার। তো রাইট আনসার অপশন এ কম্প্রেসর। কোয়েশ্চেন নাম্বার 3, কন্ডেন্সার ইজ ইউজ টু ইন রেফ্রিজারেশন সিস্টেম। অর্থাৎ যদি রেফ্রিজারেশন সিস্টেমে যদি কন্ডেন্সার ব্যবহার করা হয় তো নিচের কোন অপশনটি ঘটে? তো অপশন এ, ইনক্রিজ প্রেশার অফ রেফ্রিজারেন্ট। অপশন বি, রিমুভ দ্য হিট অফ রেফ্রিজারেন্ট। অপশন সি, ইনক্রিজেস দ্য টেম্পারেচার অফ রেফ্রিজারেন্ট। তো রাইট আনসার অপশন বি, রিমুভ দ্য হিট অফ রেফ্রিজারেন্ট। কোয়েশ্চেন নাম্বার 4, পিস্টন ইজ ইউজড ইন কম্প্রেসর। অর্থাৎ নিচের কোন কম্প্রেসরের মধ্যে পিস্টন থাকে? তো অপশন এ রটারি কম্প্রেসর, অপশন বি সেন্ট্রিফিউগাল কম্প্রেসর, অপশন সি রেসিপ্রোকেটিং কম্প্রেসর। তো রাইট আনসার অপশন সি রেসিপ্রোকেটিং কম্প্রেসর। কোয়েশ্চেন নাম্বার 5, কন্ট্রোল দ্য ফ্লো অফ রেফ্রিজারেন্ট টু ইভাপোরেটর। অর্থাৎ ইভাপোরেটরের মধ্যে যে গ্যাসটি থাকে এই গ্যাসটির যে ফ্লোটি নিচের কোন অপশনটি কন্ট্রোল করে? তো অপশন এ এক্সপানশন বাল্ব, অপশন বি অ্যাকুমুলেটর, অপশন সি ইভাপোরেটর। তো রাইট আনসার অপশন এ এক্সপানশন বাল্ব। এছাড়া বন্ধুরা এইচব্যাগের উপরে এর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্ব রয়েছে 1 থেকে 5 পর্যন্ত। এর ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। কোয়েশ্চেন নাম্বার 6, দেয়ার আর টাইপস অফ কন্ডেন্সার। অর্থাৎ কন্ডেন্সার কত ধরনের? অপশন এ 2, অপশন বি 3, অপশন সি 4। রাইট আনসার অপশন বি 3, অর্থাৎ 3 ধরনের কন্ডেন্সার রয়েছে। কোয়েশ্চেন নাম্বার 7, ক্যাপিলারি টিউব ইজ ইউজড অ্যান এক্সপানশন ডিভাইস ইন। অর্থাৎ এক্সপানশন এই অংশের মধ্যে কোন ধরনের বা কোন কোন জায়গায় ক্যাপিলারি টিউব ব্যবহার করা হয়? অপশন এ রেফ্রিজারেটর, অপশন বি ওয়াটার কুলার, অপশন সি বোথ, অর্থাৎ এ বি দুটোটাই। তো রাইট আনসার অপশন সি বোথ, অর্থাৎ এ বি দুটোটাই। কোয়েশ্চেন নাম্বার 8, lithium bromide is used as a in vapor absorption machine। অর্থাৎ অ্যাবজর্পশন মেশিনে লিথিয়াম ব্রোমাইড ব্যবহারের ফলে নিচের কোনটি ঘটে? অপশন এ অ্যাবজর্বেন্ট, অপশন বি রেফ্রিজারেন্ট, অপশন সি বোথ, অর্থাৎ এ বি দুটোটাই। তো রাইট আনসার
অপশন এ অ্যাবজর্বেন্ট। এছাড়া বন্ধুরা যদি কোনো কোয়েশ্চেন বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।